আরেকটা দাদা দাদা এই আমাদেরকে গলিতে পার্কিং গলিতে পার্কিং ওই জন্য ঢুকে যাচ্ছে ওখানটায় গিয়ে গাড়ি তুলতে বলবে ড্রাইভার পয়সা কেটে দিচ্ছে ও স্যারকে বললে এই টাকা কন্টিনিউ ছিল আপনাদের কাছে মেডিকেল ছিল জানেন নাকি পয়সা আমার ঠাকুর, আমার মা, এটা হলো আমাদের রান্নাঘর, এটা ওয়াশরুম। চলে গেছেন না মা ছেলে, আমি আমার মতো রান্না করে শিখ তাড়াতাড়ি একদম 15 মিনিট পুরো লেগ দিছে। আমি ওকে এরকম সময় দিতে পারতাম, অনেক ভালো করতো। আমি তো সময় দিতে পারি না, অনেক ভালো করতো। আর কি আমার এমনি সময় দিই।